আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল অন করুন। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের দেখাবো যে এই বোর্ডে এই তিনটে আইএফ কি করে আলাদা আলাদা করে টিউনিং করা যায় এই সিগন্যাল জেনারেটর দিয়ে। ধরুন আমি এই বোর্ডটা তৈরি করেছি, এই আইএফ 455 সঠিক টিউনিং নিচ্ছে কিনা সেইটা আমি চেকিং করব, বা আইএফগুলো ভালো আছে কিনা। এটি পুরনো যদি বোর্ড হতো তাহলেও আমি এইভাবেও চেকিং করে নিতাম। আমি এই নতুন বোর্ড আগে প্রথমে এই আইএফ তিনটে আলাদা আলাদা করে আমি আমার এই সিগন্যাল জেনারেটর দিয়ে আমি দেখব যে 455 আইএফগুলো টিউনিং নিচ্ছে কিনা। আমি প্রথমে এখানে বিতে রেখে, সিতেও 455 আছে, সিতে দেখুন এখানে 450 লেখা আছে, সি দিয়েও দেখতে পারি। আবার আমি বি এইখানে দেখুন 450 লেখা আছে, দেখুন এইখানটায় 450। এটা হলো বি স্কেল 200, 250, 300, 350, 400, 450, একটুখানি এক ঘাট দিলেই 455 হয়ে যাবে। দেখুন আমি 455 মিটারটাকে ঘুরিয়ে, এখানে 455 মিটারটাকে ঘুরিয়ে আমি সিগন্যাল জেনারেটরকে 455 রেখে দিয়েছি। এইটা হলো 455। আমি এবার দেখব এই আইএফগুলো 455 টিউনিং নিচ্ছে কিনা। আর সঙ্গে সঙ্গে আমি আর একটাও দেখবেন আপনাদের মিটারে একটি আউটপুট বলে একটা লেখা আছে। এই আউটপুটের কাজ আজকে আমি আপনাদেরকে দেখাবো। মিটারে দুটো কর্ড আছে, একটা কমন, একটা ওমস বা পজিটিভ, এখানে দুটো আছে। আবার এইখানে দেখবেন একটা আউটপুট বলে একটা লেখা আছে। এই দেখুন আউটপুট বলে একটা লেখা আছে। এই আউটপুট আজকে আমি দেখাবো যে এই আউটপুটের কাজটাও কি। আমি এই স্পিকার দিয়ে আমি প্রথমে দেখাবো এবং তারপরে মিটার দিয়ে দেখাবো। দেখুন ফ্যাক্টরি লেভেলে যে কোনো কাজ করতে গেলে তখন দেখা গেল যে অনেকে এরকম রেডিও অনেক টিউনিং হচ্ছে, তখন যদি স্পিকার দিয়ে শোনা হয় তাহলে কিন্তু স্পিকার প্রচুর আওয়াজ হবে, কেউ কারুরটা শুনতে পাবে না। এর জন্যে আমাকে কি করতে হবে, আমাকে মিটার দিয়ে আমাকে এই রেডিওটি টিউনিং করতে হবে, তাহলে নিঃশব্দে রেডিও টিউনিং হয়ে যাবে। আমি সেটাও আজকে দেখাবো যে এই মিটার দিয়ে কিভাবে রেডিও টিউনিং করা হয়। এরকম স্পিকার ছাড়াই, স্পিকার দিয়ে কোনো রেডিও টিউনিং ফ্যাক্টরি লেভেলে করা হয় না, এই মিটার দিয়েই করা হয়। এই আউটপুট, যে আউটপুটটা আছে সেটা দিয়ে আমি দেখাচ্ছি, দেখুন কি করে দেখানো যায়। সবার প্রথমে আমি এই তিনটে আইপের যেদিকে তিনটে করে পয়েন্ট আছে সেই দিকে আমি তিনটে আইপের তিনটে তার আমি ঝালাই করে নিয়েছি। এটা প্রথমে সাদা, সবুজ, তারপরে হলুদ। প্রথমে আমি সাদাটাকে মানে হোয়াইট যে আইপ আছে সেটাকে প্রথমে আমি টিউনিং করব। তারপরে আমি সেকেন্ড আইপকে বা মিডিল আইপকে টিউনিং করব। তারপরে থার্ড আইপ, সেটাকে আমি টিউনিং করব। তিনটে আইএফ, প্রথমে হোয়াইট, তারপরে মিডিল আইএফ, তারপরে আমি ইয়েলো আইএফটাকে টিউনিং করব। আমি সিগন্যাল জেনারেটরকে অন করে নিলাম। দেখুন সিগন্যাল জেনারেটরকে অন করে নিয়েছি। অন করে আমি 455 আমি রেখে দিচ্ছি।
দেখুন এইটি 455 আমি রেখে দিয়েছি, মানে এই সিগন্যাল জেনারেটর 455 সিগন্যাল জেনারেট করবে। এবার আমি এই বোর্ডে আমি 6 ভোল্ট ইন করব। এটা মাইনাস, এইটা হলো প্লাস, হোয়াইটটা প্লাস। আমি তারগুলো লাগিয়েছি, পরে হয় লাল কালো লাগিয়ে দেবো। এটা হলো প্লাস। দেখুন অডিও আসছে এখানে, অডিও ইন হয়ে গেল। আমি এটা আগে দেখেছিলাম, এই তার দিয়ে এটাকে অডিও ইন করতে হবে আইপেড, এই ডায়োডের ঠিক নিচে, এই ডায়োডের নিচে। এইবার আমি দেখুন, আমি প্রথম আইপ আমি দেখব, এটা হলো পজিটিভ সাদাটা আছে, সিগন্যাল হলো সাদাটা। আমি এই সাদাটা দিয়ে প্রথম আইপটাকে আমি দেখে নেব যে প্রথম আইপ 455। দেখুন 455 কোনো বিপ আওয়াজ আসছে না। 455 যেহেতু বিপ আওয়াজ আসছে না, আমাকে এই আইপকে আমাকে বিপ আওয়াজ আনতে হবে। দেখুন আসছে। আমি এবার মিটারকে সেট করছি। দেখুন এই আউটপুট পয়েন্টটাকে নিতে হবে প্লাস এই ডিবি, দেখুন ডিবি 10 রেঞ্জে রাখতে হবে। যেহেতু ফার্স্ট টাইপ সেহেতু একটু প্রবলেমই হচ্ছে। দেখুন 455 টিউনিং নেই। দেখুন আমি যখন এইটা কমন আর এই আউটপুট প্লাস ডিবিতে রাখতে হবে। এই আউটপুট কী জন্য এটা এবার দেখুন, আমি এখানে মিটার উঠছে, আমি এটাকে দিয়ে দিলাম। যেহেতু দেখুন কমে যাচ্ছে, তার মানে এই আইপো টিউনিং সঠিক, সঠিক আছে। যেহেতু ফার্স্ট টাইপ সেহেতু একটু টিউনিংটা কমই হবে। এবার সেকেন্ড টাইপেও আমি দেখছি যে দেখুন মিটার কতটা উঠেছে। দেখুন এটাও টিউনিং ঠিকই আছে, কমে যাচ্ছে মিটার, তার মানে এটাও টিউনিং ঠিক আছে। এবং থার্ড আইপ যদি আমি দেখি, দেখুন মিটার উঠছে। এই স্পিকার দুটো পয়েন্টে দুটোকে দিতে হবে। এবার আমি স্পিকারটাকে খুলে দিই, প্রচুর আওয়াজ আসছে, এর জন্য স্পিকারটাকে আমি খুলে দিলাম। খুলে দিয়ে এবার দেখুন যে এখানে মিটারটা সবচেয়ে বেশি যেখানে উঠবে সেখানে আমি রেখে দেবো। আগে প্রথমে আমি এখানে 455 রেখে দিলাম।
এখানে আমি 455 রেখে দিলাম। এইখানটায় সবচেয়ে বেশি যেখানে উঠবে আমি এইটাকে টিউনিং করছি। দেখুন কমে যাচ্ছে, কমে যাচ্ছে, তার মানে ওখানে সেটিং হচ্ছে না। বাড়ালেও ইয়ে হয়ে যাচ্ছে। দেখুন এই জায়গাটায় সবচেয়ে বেশি মিটার উঠছে, তার মানে এই আইএফ টিউনিং হয়ে গেল। এবার আমি এই আইএফটা দেখব যে কোথায় সবচেয়ে বেশি মিটার উঠছে। আমি স্পিকার ছাড়াই টিউনিং হচ্ছে। আমি এই আইএফটাই আমি লাগাচ্ছি। আমি এই আইএফটাই লাগাবো। দেখুন মিটারের কাটা এতটা উঠেছে, তার মানে এটা দেখে নিই যে এটা আর ওঠে কিনা। দেখুন এইখানে উঠলো, তার মানে দেখুন আর উঠছে না, তার মানে এই আইএফও টিউনিং হয়ে যাচ্ছে। এই আইএফও টিউনিং দেখুন এখানে আছে, আর বাড়ছে না বা কমছে না, বাড়াতে গেলে কমে যাচ্ছে। তাহলে এটাও 455 টিউনিং হয়ে গেল। এটা দেখুন এই অবধি উঠেছে, এই অবধি উঠেছে, এটাও আর বাড়ানো কমানো যাচ্ছে না। হ্যাঁ, এটা এই অবধি দেখুন হাইয়েস্ট উঠে গেছে, তার মানে এই আইএফটাও টিউনিং হয়ে গেল। প্রথম, মিডিল এবং ইয়েলো আইএফ তিনটে পরপর টিউনিং হয়ে গেল। এবার আমি মিটারটাকে খুলে দিলাম। মিটারটাকে খুলে দিয়ে আমি স্পিকারে আবার জয়েন করে দিই। আমি স্পিকারটা আবার জয়েন করে দিলাম। যেহেতু ফার্স্ট আইএফ সেহেতু অনেক কম, দেখুন। এবং এটা ইয়েলো আইএফ, এটা সবচেয়ে ভালো। দেখুন কত জোর আওয়াজ আসছে, তার মানে এই আইএফগুলো টিউনিং হয়ে গেছে। আমি টিউনিং করে দেখালাম, যে আইএফগুলোকে টিউনিং করে দেখালাম। অডিও সেকশন ঠিক আছে, আইএফ ফার্স্ট আইএফ, সেকেন্ড আইএফ এবং থার্ড আইএফ সব ঠিক আছে। মানে হলুদ আইএফ ইয়েলো আইএফ পর্যন্ত পুরোপুরি সেকশানগুলো ঠিক আছে, অডিও সেকশানও ঠিক আছে। আমি এবার দেখাবো যেখানে 194 বা 494 যে ট্রানজিস্টার থাকে, সেই ট্রানজিস্টারটা এবার ঠিক আছে কি না, বা সেই সেকশানটা ঠিক আছে, এইটুকানি হলো সেই সেকশান, সেই সেকশানটা ঠিক আছে কি না আমি এবার দেখাচ্ছি। এখানে আপনাকে এই তিনটে আইএফ থেকে, আইএফে বেশি হিট দেওয়া যায় না, তিনটে আইএফটাকে আগে, তিনটে যে তার জয়েন করেছিলাম সেই তিনটে আইএফ আমি খুলে নিচ্ছি। শুধু একমাত্র ইয়েলো আইএফটাকে রেখে দিয়েছি, যে ইয়েলো আইএফটা, যে ইয়েলো আইএফ থেকে আমি সিগন্যালকে দেখছিলাম সেখানে রেখে দিয়েছি। সেইটাকে এবার এর যে এমিটার আছে, সেই এমিটার আমি জয়েন্ট করে দিচ্ছি। এমিটার বলছি, কালেক্টারকে আমি, কালেক্টার আর সেই আইএফকে আমি, এই ট্রানজিস্টারের কালেক্টার আর এই হলুদ আইএফের
যেখানে আমি টেস্ট করছিলাম সেই পিনটাকে আমি জয়েন করে দিলাম। এবার দেখব যে এই এই এটা ঠিক আছে কিনা। আমি এর কালেক্টরে প্রথমে বেজে জয়েন করছি। দেখুন ক্লিয়ার আওয়াজ হচ্ছে। আমি একটু সিগন্যাল জেনারেটর দেখুন আসছে, পরিষ্কার আওয়াজ হচ্ছে। আবার দেখুন এর এমিটারে জয়েন করছে। দেখুন পুরো সিগন্যাল ঠিক হচ্ছে। তার মানে এই সেকশনটাও আমার ঠিক আছে, যেখানে BF194 ট্রানজিস্টার লাগানো আছে এই সেকশনটাও ঠিক আছে। এইবার আমি রেডিওতে ফিটিং করব, পুরো কয়েল লাগিয়ে আমি তারপরে দেখাবো যে পুরো রেডিওটি বাজছে কিনা। আমার এল বোর্ডটি পুরোপুরি ঠিক আছে, এই সেকশন ঠিক আছে, আইফ সেকশন ঠিক আছে, অডিও সেকশন ঠিক আছে। এর 455 টিউনিং করলাম। কি করে মিটারে ফ্যাক্টরি লেভেলে কি করে মিটার দিয়ে চেকিং করা হয় সেটা আমি আপনাদেরকে দেখালাম স্পিকার ছাড়া। যেখানে ভোল্টেজ বেশি আসবে এখানে 22 ডিবি লেখা থাকবে। দেখবেন অনেকে হয়তো এই ব্যাপারগুলো হয়তো নলেজে নেই যে 20 ডিবি কী জন্য লেখা, এই যে এই আউটপুট কেন কী জন্যে লেখা, সেই আউটপুট লেখা কী জন্যে সেইটাও আমি আজকে দেখিয়ে দিলাম যে কত ডিবি। এখানে 22 ডিবি মানে এতটা, যে সমস্ত রেডিওগুলো ঠিক এতটাই একটা ডিবি হবে, মানে বেশি ধরেন 10-এর এখানে 10 লেখা আছে বা বেশি হবে, এই সমস্ত রেডিওগুলো আরও ভালো বাজবে। এটাও ভালো বাজবে, কিন্তু যার যত বেশি পারফেক্ট হবে সেই রেডিওগুলো আরও বেশি সঠিকভাবে বাজবে। এরপরে আমি দেখাবো যে কী করে কয়েল সেটিং করে টিউনিং করা হয় আমার এই সিগন্যাল জেনারেটর দিয়ে। এই সিগন্যাল জেনারেটর দিয়ে আমি কি করে কয়েলগুলোকে, অ্যান্টেনা কয়েল, অসিলেটর কয়েল বা ট্রিমার কীভাবে টিউনিং করা যায় সেটা দেখাবো। আজকে আমি দেখালাম যে আইএফ কী করে টিউনিং করা যায়। আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আমি নতুন নতুন এই রেডিওর উপর আবার পার্ট 3 একটা ভিডিও আনবো, যেগুলো ওই অসিলেটর, অ্যান্টেনা বা ট্রিমার কয়েল টিউনিং করা যায় কীভাবে, বা ওয়্যারিং করা কীভাবে যায়। আমি আগে বলেছিলাম যে 1 নম্বর 2 নম্বর করব, কিন্তু আমার এটাকেও দেখানোর খুব প্রয়োজনীয় মনে হলো যে হ্যাঁ, পুরো রেডিও ছাড়া কি করে এলবোর্ড টিউনিং করা হয়। শুধু এখানে না, এই নতুন রেডিও বানানো না, আপনার পুরনো রেডিও বানাতে গেলে দেখা গেল যে এই আইএফটা টিউনিং নিচ্ছে না, তখন এই সার্কিটটাকে আপনি দেখুন বা আইএফকে দেখুন 455 টিউনিং হচ্ছে কিনা। আপনি আইএফ চেঞ্জ করে দিন, আপনি ট্রানজিস্টার রেজিস্ট্যান্স এগুলো সব দেখে নিন যে সঠিক আছে কি না। অবশ্যই 455 টিউনিং না হলে রেডিও ঠিক মতো ঠিক বাজবে না। আপনি এই আইএফ খারাপ হলেও সেম প্রসেসে এই আইএফ সেম, মানে আপনি সিগন্যাল জেনারেটর যদি থাকে আপনার কাছে, আপনি সমস্ত আইএফকে আপনি টিউনিং করতে পারছেন। যেটা টিউনিং নিচ্ছে না সেটা আপনি চেঞ্জ করে দিন, বা সেই সমস্ত রিলেটেড পার্টসগুলো চেঞ্জ করে দিন। রেডিও খুব সহজে আপনারা রিপেয়ার করতে পারবেন। আপনি আইএফগুলো ঠিক সহজে বুঝতে পারবেন যে সঠিক আছে কি না। যাই হোক, আজকে এই পর্যন্তই। নমস্কার। পরবর্তী ভিডিও আনবো কয়েল সেটিং করে কিভাবে টিউনিং করা হয়, কিভাবে ওয়্যারিং করা হয়। নমস্কার।